আমার নাম সঞ্জয় মাইতি, আমি এসেছি পূর্ব মেদিনীপুরের নরঘাট থেকে। আর আমি আজকে মডার্ন কম্পিউটার কেয়ার থেকে এই সিপিইউটা বিল্ড আপ করলাম। এখানে থেকে সস্তা আর কোথাও পাবেন। আমি সিপিইউটা বানিয়েছি i5 12 জেনারেশনের। এখানে ইউজ করছি MSI B760M বোম্বার ওয়াইফাই মাদারবোর্ড। তো সবাই আসো, এখান থেকে পিসি বানিয়ে নিয়ে যাও। মোটামুটি বাজেটের মধ্যে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। দাদারা আছে, তোমাদেরকে হেল্প করবে। এর সঙ্গে পেয়েছি একটা কুপন, যেখানে কালার প্রিন্টার এবং কালার টিভি পেতে পারি। আর অসংখ্য গিফট আছে, আপনারা আসুন।